অনেক না বলা কথা বলতেই তোমায় এই চিঠি লিখছি। জানি না মেঘপিউনির ডাকবাক্সে এই চিঠি পাঠিয়ে দেব নাকি কাগজের নৌকোয় ভাসিয়ে দেব। আদৌ জানি না এ চিঠি তোমার ঠিকানায় পৌঁছবে কিনা, তবু লিখব এই চিঠি। তোমার জীবনের এই অপরাহ্ন বেলায় আজ হঠাৎই মনে হলো তোমায় বলা হয়নি কত কথা, বলা হয়নি তোমায় কতটা ভালোবাসি। আহা, ছোট্টবেলার মতো দুই হাত দুদিকে ছড়িয়ে যদি তোমায় কতটা ভালোবাসি তার ব্যাপ্তি বোঝাতে পারতাম তাহলে বেশ হতো। জানো, বড় হয়ে কতবার ইচ্ছে হয়েছে তোমার গালে কপালে চুমু খাই, পারিনি। একদিন তোমার জ্বর হয়েছিল, ছেলে মানুষের মতো চেয়েছিলে আমার মুখের দিকে, চোখের ভাষায় আদর করে দিয়েছিলাম। তুমি ঘুমিয়ে পড়েছিলে জ্বরের ঘোরে, তখন পরম যত্নে তোমার কপালে চুমু এঁকে দিয়েছিলাম আর গায়ের চাদরটা টেনে দিয়ে চলে এসেছিলাম। তুমি জানতেও পারোনি। নিজে মা হবার পর তোমার ছোট্টবেলায় আমি প্রায়ই চলে যেতাম আনমনে। তোমার সেই ছোট্টবেলার উঠোনে শায়িত তোমার মায়ের মরদেহর পাশে 2 বছরের অবোধ তোমাকে এলোমেলো পায়ে পায়রার পিছনে ছুটতে দেখেছি কতবার, আর শুনতে পেয়েছি বকম দে বলে আধস্বরের বায়না। আমার মা সত্তা বারবার সেই অবোধ শিশুকে বুকে জড়িয়ে ধরতে চেয়েছে। তোমার যে তোমার মাকে কাছে পাওয়াই হয়নি, তাই আমার মেয়ের মা হওয়ার পাশাপাশি আমি নিজের অজান্তে কবে যেন তোমারও মা হয়ে উঠেছিলাম। তুমি জানতেই পারোনি। মেয়ের জ্বরের কারণে যখন রাত জাগতাম, তখন কত রাত তোমার কথা ভেবে নীরবে চোখের জল ফেলেছি। কেন জানো? কার্শিয়াং স্যানিটোরিয়ামে টিউবারকিউলোসিসে আক্রান্ত তুমি একা একা আপনজনদের থেকে দূরে অনাদরে কত দীর্ঘ সময় কাটিয়েছ এই কথা ভেবে। মেঘে ঢাকা তারার সেই বিশেষ দৃশ্য আজও কাঁদায়। তোমার কথা মনে করেই কাঁদি। তুমি জানতেই পারোনি। বিয়ের পরদিন বিকেলে যখন শ্বশুরবাড়ি চলে যাচ্ছিলাম, তোমায় জড়িয়ে ধরে কেঁদেছিলাম। সব মেয়েই যেমন কাঁদে। তোমার পরম আশ্রয় থেকে চলে যাচ্ছি বলে কষ্ট হয়েছিল ঠিকই, তার চেয়েও আমায় রোজ সকালে দেখতে না পেয়ে তোমার মন খারাপ হবে ভেবে বেশি কষ্ট হচ্ছিল। তোমার মনে আছে তখন ল্যান্ড ফোনে একটা কল আসতো প্রায়ই, যখন রিসিভার তুলতে ও প্রান্তে কোনো সাড়া পেতে না? আজ বলতে বাধা নেই, সেই ফোনগুলো আমারই ছিল। তোমার গলা শুনে আমার গলায় এমনভাবে কান্না দলা পাকাতো যে কথা বলতে পারতাম না। তুমি জানতেও পারোনি। মশারির মধ্যে রাতে পড়তে পড়তে চশমা পরেই ঘুমিয়ে পড়তাম। কাউকে না জানিয়ে তুমি প্রতিদিন নিঃশব্দে আমার মশারির পাশে এসে দাঁড়াতে আর সন্তর্পণে মশারি তুলে চোখ থেকে চশমাটা খুলে নিতে, পাছে আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যেত ঠিকই, কিন্তু ঘুমের ভান করে তোমায় ঠকাতাম। তোমার নিশ্চিন্তে চলে যাওয়াটুকু দেখতে এই মিথ্যে ভানটুকু আমায় তৃপ্তি দিত। তুমি জানতেও পারোনি। ছোটবেলায় তোমার হাত ধরেই আমার প্রথম স্কুলে যাওয়া, আবার চাকরির প্রথম দিনেও তোমার হাত ধরেই কর্মস্থলে প্রথম পা রাখা। জানো, তোমার সব কটা উপহার আমি যত্নে রেখেছি। ক্লাস 4-এ ফার্স্ট হলাম বলে তোমার দেওয়া সেই মিনি ক্যারাম বোর্ড, 5-এ রেজাল্টের পর দিল্লি আগ্রা বেড়ানো, 6-এ কানপুরে দাদার বিয়েতে যাওয়া,
7-এ শরৎ রচনাবলী, 8-এ কাঠমান্ডু, 9-এ বঙ্কিম রচনাবলী, মাধ্যমিকের পর তানপুরা, 11-এ রাজগীর যাওয়া, আর 12-এ তোমার সাথে প্রথম প্লেনে চড়া, সবটুকু যত্ন করে স্মৃতির সংগ্রহশালায় জমা রেখেছি। নিভৃত অবসরে সেই স্মৃতিগুলো আজও নেড়ে চেড়ে দেখি। আজও শরৎ রচনাবলী, বঙ্কিম রচনাবলীতে হাত বুলিয়ে ক্যারাম বোর্ড আর তানপুরার ধুলো মুছে সেই ছোট্টবেলায় ফিরে যাই বারবার। তুমি জানতেও পারোনি। জীবনের প্রথম রোজগার টিউশনির 500 টাকা মেলায় গিয়ে হারিয়ে ফেলে মন খারাপ করা একটা বিকেলে যখন ঘরের মাঝে চুপটি করে শুয়েছিলাম, আমি ঘুমিয়ে আছি ভেবে তুমি চুপি চুপি আমার ব্যাগে একটা 500 টাকা রেখে গিয়েছিলে। তোমার সেই খুশিকে আমি হারিয়ে যেতে দিতে চাইনি বলেই মায়ের কাছে হঠাৎ করে পাওয়া 500 টাকার গল্প উঁচু স্বরে করেছিলাম। তুমি জানতেও পারোনি। আমার সাজানো খেলাঘর যেদিন তাসের ঘরের মতো ভেঙে গেল, তখন রিক্ত নিঃস্ব আমাকে তুমি কত মনের জোর দিয়েছিলে। অথচ সেই তুমি গভীর রাতে বারান্দায় বসে যখন সবার অলক্ষ্যে চোখের জল ফেলতে, কতদিন তোমার খুব কাছেই ছায়ামূর্তির মতো দাঁড়িয়ে থেকেছি। তোমার চোখের জল বন্ধুর মতো তোমার মনের সব কষ্টকে ধুয়ে দিচ্ছিল, তাই তোমায় কাঁদতে বারণ করিনি। তুমি জানতেই পারোনি। আজ জীবনের ৭৯টি বসন্ত পেরিয়ে আসা তুমি ছোট্ট শিশুর মতোই বড় অভিমানী। তোমাকে দুশ্চিন্তা থেকে দূরে রাখতে কোনো কথা তোমায় গোপন করলে তুমি অভিমানে নিজেকে অপাংতেও ভেবে ফেলো। তোমার ভুল ভাঙাতেই এই চিঠি লেখা। তুমি আছো বলেই প্রতিটি সকাল আজও নতুন লাগে। তুমি আছো বলেই আজও পরন্ত বিকেলে পাখিদের বাসায় ফেরা দেখতে ভালো লাগে। তুমি আছো বলেই বৃষ্টি নিয়ে কবিতা লিখতে ইচ্ছে হয়। তুমি আছো বলেই হারানো দিন ফিরে পেতে ছোট্টবেলার ছবি আঁকার অভ্যেসটা খুঁজে ফিরি। তুমি আছো বলেই হেমন্ত মান্না শ্যামল শুনে সুর মিলিয়ে গেয়ে উঠি। তুমি আছো বলেই আমার জন্মদিনে আমি আহ্লাদি হই। তুমি ভালোবাসো বলেই ইলিশ মাছ তোমায় ছেড়ে একা খেতে ইচ্ছে করে না। তোমার ভালো থাকার প্রার্থনা করে তবেই যে চোখে ঘুম আসে। কি করে বোঝাবো বাবাই তোমায় কতটা ভালোবাসি? কি করে বোঝাবো বলো তো তুমি আমার কাছে কতটা দামি?